হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সরকার মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিও লিভার চেকিং অয়েল লেভেল। ভিডিওটি দেখতে থাকুন। বাইকে নিয়মিত ইঞ্জিন অয়েলের স্তর পরীক্ষা করুন। ফার্স্টলি বাইকটি একটি সমতল পৃষ্ঠে স্থাপন করুন। অয়েল লেভেল চেক করার জন্য প্রথমে অয়েলের লিভারের চেকিং লিভার খুলুন। লিভারটি পরিষ্কার করুন এবং চেকিং লিভারটি ডুবিয়ে ইঞ্জিনে রাখুন। তারপর তুলুন। আর অয়েল লিভারের মার্কা দেখে অয়েলের স্তর পরীক্ষা করুন। মিনিমাম সর্বনিম্ন নিচের স্তর, ম্যাক্সিমাম সর্বোচ্চ উপরের স্তর। মিনিমাম নিম্ন স্তর থেকে কম হলে উপরের স্তরের চিহ্নে রিকমেন্ডেড ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল যোগ করুন। ভিউয়ার্স, অন্য একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। সরকার মোটরস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকার মোটরসের সাথে থাকুন। ধন্যবাদ।